কথায় বলে দূরত্ব বাড়লে নাকি ভালোবাসা বাড়ে, কিন্তু যদি আমরা এমন কোনো দূরত্বে চলে আসি যেখান থেকে আমরা আর কখনো একে অপরের কাছে যেতে পারি না, সেখানেও কি এই ভালোবাসাটা একইভাবে বাড়বে? তুমি হয়তো ভাবছো হঠাৎ এতদিন পর আমি এই প্রশ্নগুলো তোমায় কেন করছি। বলছি, তবে তার আগে কটা কথা জানার ছিল। আচ্ছা, তুমি কি এখনো আগের মতোই আমাকে ভালোবাসো? তুমি কি এখনো আমার কথা ভাবো? এখনো কি তোমার মনে আমার জায়গাটা আগের মতোই আছে? ভেবো না, আমি তোমায় অপমান করছি না, শুধু জানার খুব ইচ্ছে হচ্ছিল। শুনেছিলাম কোনো পাখিকে ভালোবাসলে নাকি তাকে মুক্ত আকাশে ছেড়ে দিতে হয়, যদি সে ফিরে আসে তাহলে নাকি সত্যিকারের ভালোবাসা হয়। আমিও তো তোমায় মুক্ত করে দিয়েছিলাম, তাহলে তুমি ফিরে এলে না কেন? হ্যাঁ, না হয় অভিমান করে কটা কথায় তোমায় বলেই ফেলেছিলাম, তুমি আমায় একটা চড় মেরে আমার ভুলটা ধরিয়ে দিতে। কেন তুমি আমার উপর রাগ করে আমার থেকে দূরে চলে গেলে? আমি জানি তুমি ভালো নেই, আমি জানি তুমি আজও আমার কথা ভাবো, কিন্তু ওই যে বললাম, এমন একটা দূরত্বে আমরা চলে এসেছি যেখানে তুমি আমি কখনো আর এক কাছে আসতে পারবো না। তবে তুমি যাবার আগে ঠিকই বলেছিলে আমি খুব স্বার্থপর, তাই তো তুমি কষ্ট পেলেও এখন আমি খুব সুখে আছি। এখন আমি সব সময় তোমার সাথে কথা বলি, ঝগড়া করি, রাগ করি, অভিমান করি, আর সবটা করি আমার মনের ভেতর। জানো, তুমি যাবার পর আমার মনে হচ্ছে তুমি যেন আমার সাথে আরও ওতপ্রোতভাবে জড়িয়ে গেছো। আমরা যেন একটা কোনো শক্ত বাঁধনে বাঁধা পড়ে গেছি, আর এই বন্ধন ছিঁড়ে ফেলার ক্ষমতা আমার নেই। তাই তো বলছি, তুমি ঠিকই বলেছিলে, আমি সত্যিই খুব স্বার্থপর। তাই তো আজ পর্যন্ত একটা দিনও তোমার সাথে কথা না বলে আমি থাকতে পারি না। তাই তো তোমাকে ছাড়া অন্য কারোর সাথে নিজেকে নিয়ে ভাবতে পারি না। তাই তুমি একটা দিন না দেখতে পেলে আমার ভীষণ কষ্ট হয়, সেটা সত্যি হোক বা আমার মনের মাঝে। যাই হোক, তোমার অনেকটা সময় আমি নষ্ট করে ফেললাম শুধুমাত্র আমার কটা কথা বলতে গিয়ে। ভালো থেকো, আর কখনো যদি কোনো দরকার হয় তাহলে সব ফেলে তোমার কাছে আসতেও আমি রাজি। শুধু মনে রেখে একবার ডেকে দেখো। ভালো থেকো।